There's a place beyond the silver moon. If we drive, then we can get there soon. Close your eyes and ride with me. Ride with me. We could park out on the edge of town. Hearts so high, they ain't coming down. Don't you wanna go? Don't you wanna go? Close your eyes and ride with me. এখন সকাল 9টা বাজে আর আমি অফিস যাব। সকালবেলা স্নান করে উঠে অফিস যাওয়া এই ঠান্ডা কি কষ্ট, প্রচণ্ড রকম তোমরা বুঝতেই পারছো। তো নমস্কার, আমি সুভাশিস বলছি, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। আজকে ফার্স্ট আমি মোটো ব্লগ করব, আর আমার এটা হচ্ছে হিরো গোপ্রো 9। আজকে বাইক চালিয়ে যাব, দেখি কতটা তোমাদের কি ভিউ দিতে পারি। আর আমার বাইক রাখা রয়েছে, চলো এখন রাস্তায় যেতে যেতে কথা হবে। চলো তাহলে এখন অফিস বেরোনো যাক। 9:11 হয়ে গেল। জয় মা। এই বাড়ির সামনে এখন রাস্তা চওড়া হচ্ছে, রাস্তা পারাপার করা খুব অসুবিধা, বিশেষ করে বয়স্কদের তো রাস্তা বেরোনো খুব অসুবিধা। অবশ্যই এই জায়গাটা হওয়ার দরকারও ছিল, কারণ প্রচণ্ড কনজাস্টেড, এতটাই ন্যারো ছিল যে লোকজন রাস্তা পেরোতে পারতো না। অফিস টাইমে পুরো রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায় ভরে যেত। দেখো রাস্তা পেরোনোর জন্য কিরকম ব্যস্ত। এই কলোনি মোড় পেরোলাম, এই জায়গাটা তো খুব জামই হয়। সামনে ইন্দিরা গান্ধী স্কুল, আর এই 9টা সাড়ে 9টার টাইমটা একটুখানি স্কুলের জাম চালু হয়ে যায়, আর একটু পরেই চালু হয়ে যাবে জাম। আমার অফিসটা হচ্ছে দক্ষিণেশ্বরের দিকটা, কামারহাটি, ওখানেই যাই। তবে আমাদের একটা নতুন ইউনিট চালু করেছে ডোমজুড়ের ওদিকে, এবার ওখানেও মাঝে মাঝে যেতে হচ্ছে। তো আজকে ডোমজুড়ের দিকে যাব, চলো যেতে যেতে মোটো ব্লগিংও হয়ে যাবে, আর কিভাবে যাই তোমাদেরকে সেটা দেখানো হয়ে যাবে। সামনে বাঁ হাতে স্টার মল, আর জয়কে নিয়ে এখানেই সিনেমা দেখাতে এসেছিলাম, অবতার যে পার্ট 2টা বেরিয়েছিল। মধ্যম পেরিয়ে গেছি, এখন এই দোলতলা ঢুকছে। দোলতলাও একটু জাম থাকে, তারপর মোটামুটি একটু ক্লিয়ার পাওয়া যায় রাস্তাটা। এখন ব্রি কলেজ পেরোলাম,
বাদিকটা পুরো মেট্রোর কাজ চালু হয়ে গেছে। এখন জানি না কতদিনে কমপ্লিট হবে। বারাসাত অব্দি মেট্রোর কাজ চলছে পুরো, এই বাঁ সাইডে পুরো। আর যে আকাশটা পুরো একদম ক্লাউডি প্লাস ফগি মতো রয়েছে, ক্লিয়ার নয়। এই বিরাটির আগে গৌরীপুর চলে এলাম। গৌরীপুর কালী মায়ের মন্দির, মা জয় মা। এখান থেকে আমি লেফট সাইডটা ধরে নেবো এক্সপ্রেসওয়ে, আর ডান দিকে মানে সোজা রাস্তাটা চলে যাচ্ছে লেক টাউন, শ্রীভূমি। আর একটু এগিয়ে বাঁ দিকে চলে যাচ্ছে তোমার নিউ টাউন হয়ে ভিআইপি চলে যাচ্ছে। আর আমি এই এক্সপ্রেসওয়েটা ধরে নিলাম, আর ডান সাইডটা হয়ে যাচ্ছে তোমার সোজা চলে যাচ্ছে ওই দিকে কলকাতার দিকে। আর এটা দিয়ে দক্ষিণেশ্বর হয়ে বালি পেরিয়ে, বালি ব্রিজ পেরিয়ে আমি ডোমজুড়ের দিকে যাব। আজকের ওয়েদারটা দেখেছো, মনে হচ্ছে পুরো সন্ধ্যা হয়ে গেছে একদম। আমি এখন বেলগড়ে এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি, আর ডান দিক বাঁ দিক যত সব দোকান দেখছো, সন্ধ্যের পরে মোটামুটি এখানে পুরো চা, ম্যাগি, কফি, বিভিন্ন রকমের চা, বিভিন্ন রকমের কফি, তারপর ডিম টোস্ট, এই যা চাইবে সন্ধ্যেবেলা পেয়ে যাবে। অ্যাকচুয়ালি এখান দিয়ে যাওয়ার সময় লোকজন সে টু হুইলার হোক বা ফোর হুইলারে হোক দাঁড়িয়ে একটুখানি চা কফি খেয়ে নিল, তারপর বেরিয়ে পড়লো। মোটামুটি হোল নাইটে এইসব দোকানগুলো খোলা থাকে। আর এই জায়গাটা হলে বাঁ দিকটা তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত যত রকম ময়লা আছে ডাম্পিং করা হয়, সারা দুনিয়ার ময়লা। এখান দিয়ে যা গন্ধ বেরোয়, বর্ষাকালে বৃষ্টি করে ভিজলে না পুরো একদম অন্নপ্রাশনের ভাত বেরিয়ে আসবে। যাই হোক, আমি এই ব্রিজে উঠলাম মানে এখান থেকে মোটামুটি দক্ষিণেশ্বরের কাছাকাছি চলে এলাম। ওই ওপর দিয়ে ওইদিকে যাচ্ছে মেট্রো, সামনে বরানগর স্টেশন, তারপরে দক্ষিণেশ্বর, আর নিচ দিয়ে লোকাল ট্রেন যায়, আর ওপর দিয়ে একটা রোড আছে। ওই সোজা দেখা যাচ্ছে বরানগর মেট্রো স্টেশন। সামনে ডানলপ ব্রিজ। আর এইটা হচ্ছে বরানগর রেল স্টেশন, আর ওপর দিয়ে মেট্রো চলে যাচ্ছে। এই রাস্তাটা দেখলে মনে হয় কোনো পাহাড়ে কোনো রাস্তা যাচ্ছে, নর্থ বেঙ্গলে। দারুণ লাগে, দুপাশে বেশ বড় বড় গাছ। যাই হোক, এখান থেকে সামনে ওই টোলের রোড চলে যাচ্ছে বাঁদিকে, মানে সোজা চলে যাচ্ছে। বাঁদিকটা হচ্ছে বোম্বে রোড। আমিও ডান দিকে দক্ষিণেশ্বর হয়ে যাব। অ্যাকচুয়ালি টোলের রোডে টু হুইলার আর থ্রি হুইলার উঠতে দেয় না।
এটা কিন্তু দরকার ছিল, যাদের দরকার আছে তারা অন্তত টোলে পে করে আর কি মোটামুটি এই রাস্তাটা ধরতে পারবে, অনেক কম সময় লাগে। বালিতে অ্যাকচুয়ালি খুব জ্যাম হয়। এই যে এই বাদিকের রাস্তাটা, এটা গিয়ে উঠছে সোজা, আমিও এই রাস্তা দিয়ে গিয়ে সোজা মিশবো, এখান থেকে সোজা গিয়ে একদম তোমার বালির ওখানে উঠছে, বালি পেরিয়ে। থেকে দক্ষিণেশ্বর ডান দিকটা চলে যাচ্ছে, আর আমি এখান থেকে বাঁ দিকটা চলে যাব বালি ব্রিজ। ওই টোলের রাস্তাটাই উপর দিয়ে চলে যাচ্ছে। গোপ্রোতে ফার্স্ট টাইম আর কি মোটো ব্লগ করছি, তো যাই হোক কেমন আসবে জানি না, চেষ্টা করছি। আর সাউন্ডের কোয়ালিটিও যাতে আরও বেটার হয় সেটার জন্য চেষ্টা করছি। তো ভিডিওটা যদি তোমাদের দেখতে দেখতে ভালো লাগে একটা লাইক করে দিও, আর নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। এই বালি ব্রিজে উঠে পড়লাম। অ্যাকচুয়ালি এটা বিবেকানন্দ সেতু বলে, তো আমরা বালি ব্রিজ বলি। আর এটাও বিবেকানন্দ সেতু, এটা হচ্ছে নিউ বিবেকানন্দ সেতু। গঙ্গাটা দেখো, এই দেখো আমরা যাচ্ছি এদিকে সোজা, আর ওই যে টোলের রাস্তাটা একসঙ্গে গিয়ে দুটো মিশবে। এই সামনে বালি, এখানটা খুব জ্যাম হয়। হাইওয়ে ধরে নিলাম, এখান থেকে আমি বাঁদিকে চলে যাব। ডান দিকটা চলে যাচ্ছে হচ্ছে দিল্লি রোড। দিল্লি এখান থেকে তাও মোটামুটি 1500 কিলোমিটার, আর আমি বোম্বে রোডটা ধরে নেবো বাঁদিকে। এখান থেকে প্রায় 1600 কিলোমিটার, 1600-1650 কিলোমিটার হবে বোম্বে। মানে আমি যেটা এই খড়গপুর হয়ে বোম্বে চলে যাচ্ছে সোজা। এক্সপ্রেসওয়ে 8.5 কিলোমিটার, খড়গপুর 116 কিলোমিটার। এই রাস্তাটা এত স্পিডে গাড়ি চলে, মোটামুটি একটা লেন ধরেই চলতে হবে। ডান দিক বাদিক করার আগে লুকিং গ্লাস ফলো করতে হবে, নাহলে মুশকিল। ট্রাকগুলো ঠিকঠাক যায়, কোনো অসুবিধা নেই। দেখো কোলাঘাট এখান থেকে 55 কিলোমিটার, কোলাঘাট 55 কিলোমিটার মধ্যে এখান থেকে কতক্ষণ লাগবে? খুব বেশি হলে 40 মিনিট লাগবে, তাও লাগবে না হয়তো, ইচ্ছা করলে চলেই যাওয়া যায়। কোলাঘাট আসে মানে দীঘার কাছাকাছি হাফ রাস্তা পৌঁছে যাওয়া। আমার গাড়ির স্পিড দেখো, জানি না দেখা যাচ্ছে কি না, 80-র উপর তো এমনিই রয়েছে। যাই হোক, আমি একটা না হেলমেট কিনবো ভাবছিলাম ভালো। অ্যাকচুয়ালি এই হেলমেটটা তো আমি অফিসের জন্য ইউজ করি।
একটা সেট আপ মোটো ব্লগিংয়ের জন্য পুরো করে রেখে দেবো, বারবার তাহলে খোলা বন্ধ করতে হয়। যেদিনকে অফিস আসছি তখন আমাকে এগুলো পুরো খুলে রাখতে হয়, ভেতরে মাইক সেট আপ করা আছে, সব কিছু করা আছে, সেগুলো সব খুলতে হয়। তো আলাদা একটা হেলমেট থাকলে হবে, স্পেয়ার থাকলে হয় কি, যদি মোটো ব্লগ করার দরকার হলো ওটা সেট আপটা পুরো একদম রেডি, ক্যামেরা লাগিয়ে বেরিয়ে পড়লাম। ঠিক আছে, বাঁ দিকটা দেখো কেন ধোঁয়া ধোঁয়া মতো হয়ে আছে, এদিকে অনেক ফাঁকা জমি পড়ে আছে। আমাদের বারাসাত দিকে এত এরকম কনজাস্টেড, পপুলেশন বেশি, এদিকে সব ফাঁকা জমি, যার জন্য এদিকে সব ফ্যাক্টরি ম্যাক্টরি তৈরি হয়ে যাচ্ছে। উপর যেটা ব্রিজ মতো দেখতে পাচ্ছ, ওটা মনে হচ্ছে সলভ হাইওয়ে বলে ওটা, ঠিক আছে। এখান থেকে আমি সোজা চলে যাব, আর বাঁদিকে যে রাস্তাটা যাচ্ছে, বাঁদিকে রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে নবান্ন, সাঁতরাগাছি, এদিকে চলে যাচ্ছে। আর সোজা যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজটা হচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে, এটাকে বলে কোনা এক্সপ্রেসওয়ে। আর আমার ডান দিকে ট্রাকটা দেখো, বিশাল বিশাল ট্রাক। আচ্ছা, সামনে যে ফুট ব্রিজটা দেখছো না, এই ফুট ব্রিজটা আমার অদ্ভুত লাগে। দেখো বাইক যাচ্ছে, দেখো দেখেছো ওপর দিয়ে, এটা শুধু বাইক এপাশ থেকে ওপাশ যাওয়ার জন্য। এখানে রাস্তা খুব ভালো, একদম মাখন মাখন পুরো। চলো এবার মোটামুটি পৌঁছে গেছি, এখন গিয়ে অফিসে ঢুকি, আবার রাত্রিবেলা ফেরার সময় তোমাদের সঙ্গে কথা হবে। A few moments later. গুড ইভিনিং, ভেরি গুড ইভিনিং টু এভরিওয়ান। এখন অফিস থেকে বেরিয়ে বাড়ি ফিরছি, তোমাদের সঙ্গে আবার একটুখানি কথা বলে নিই। যাওয়ার পথে সন্ধেবেলাও কীভাবে ফিরছি সেটাও একটু দেখিয়ে দিই। আজকে পুরো একদম যেন রাস্তাঘাট পুরো ধোঁয়া ধোঁয়া মতো, একদম মেঘলা আর ফগিটা ব্যাপারটাও রয়েছে, যার জন্য আর কি এরকম একটুখানি ক্লিয়ার নেই ওয়েদারটা। এই আমার ফগ লাইটটা জ্বালিয়ে দিলাম। চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। ফগ লাইটটা জ্বালিয়ে নিই। হ্যাঁ চলো এবার। বারাণসী 699, আসানসোল 203, দিল্লি 1505। কোথায় যাব? বাড়িই যাব। যেখান থেকে দিল্লি রোড সোজা চলে যাচ্ছে, আর আমি লেফট সাইডে পুরো টার্ন নিয়ে নামবো নিচে বালির দিকে। ওই জায়গাটা মানে এত খতরনাক, মানে পুরো নাগরদোলায় উঠেছি। নামছি তো নামছি, আর পুরো ঘুরে ঘুরে মাথা ঘুরে যাবে, পুরো মাথা ঘুরে যায় একদম। আর পুরো অন্ধকার, মনে হয় কোন জঙ্গলের মধ্যে দিয়ে নিচে নামছি। মানে যদি ফগ লাইট না থাকে না, কিছুই দেখা যাবে না। স্ট্রিট লাইট তো নেই, যা অবস্থা। সোজা দিল্লি রোড চলে যাচ্ছে, আর আমি বাঁদিকে ঢুকে গেলাম।
দেখো কিরকম অন্ধকার, শুধু যে যার গাড়ির আলোতেই মোটামুটি আলো হচ্ছে, আর কিছু আলো হচ্ছে না। আর পুরো ঘুরছি পুরো রাস্তাটা, ঘুরেই যাও ঘুরেই যাও। ঘুরতে ঘুরতে নিচে নামছি। এখনো ঘুরছি, এই ঘুরে সোজা এসে বালিতে নামবো। আর ওপর দিয়ে দিল্লি রোড চলে গেল, যেটা দিয়ে ঘুরে নামলাম। এই বালি পৌঁছে গেলাম, আবার সেই জাম বালির এখানে, পরপর গাড়ির লাইন। আর বাসগুলো সব এমনভাবে প্যাসেঞ্জার তোলার জন্য দাঁড়িয়ে যায়। আজকে ঠান্ডাটাও বেশ পড়েছে, কিন্তু সূর্য দেবতা যেহেতু প্রকট হয়নি আজকে, আর হাওয়াও দিচ্ছে, বেশ ঠান্ডা লাগছে। চলো এই জ্যামটা পেরোই, তারপর গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এই বাদিকের রাস্তাটা পুরো একদম গঙ্গার পাশ দিয়ে চলে যাচ্ছে। আর সামনে এই বালি ব্রিজ, যেটা বিবেকানন্দ সেতু বলা হয়। এই ব্রিজে উঠে গেলাম। দূরে মায়ের মন্দির দেখতে পাচ্ছি, দক্ষিণেশ্বর মন্দির। যদি এই ক্যামেরাতে তোমরা অতটা সেইভাবে দেখতে পাবে না। এখানে মন্দিরটাকে ওই শনি মঙ্গলবার দিনকে খুব সুন্দর সাজায়, বা কোনো অমাবস্যার দিন দেখে। আর এখানে যে জেটিটা আছে গঙ্গার উপরে, ওটাও বেশ টুনিফুনিকে খুব সুন্দর সাজায়। এই বালি ব্রিজ আর এই গঙ্গা আর ওই জেটিটা আছে, জেটিটা খুব সুন্দর সাজায়, পুরো একদম টুনি দিয়ে সাজায়। আর মায়ের মন্দিরটা দেখা যাবে না এখান থেকে ক্যামেরাতে, যদিও খুব সুন্দর লাগে যখন সাজা রাত্রিবেলা। এই দিকটা বেলুর আর এই দিকটা হচ্ছে দক্ষিণেশ্বর। আর এই বালি ব্রিজ, ওপাশে নতুন বিবেকানন্দ সেতু। And here is my beast. চলো যাওয়া যাক। 7:20-21 হয়ে গেছে। দক্ষিণেশ্বর পৌঁছে গেলাম। বাঁ দিকটা চলে গেলে পুরো দক্ষিণেশ্বর, ওপরে স্কাই ওয়াক। দক্ষিণেশ্বর পেরিয়ে এখন আমি বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ে ধরে নিলাম। আর ডান দিকটাতে হচ্ছে মেট্রোর উপরে ট্র্যাক। মেট্রো চলে যাচ্ছে এখান থেকে বরানগর হয়ে, আবার সেই নোয়াপাড়ার দিকে চলে যাচ্ছে। বেশ ঠান্ডা লাগছে, এটা কোথাও দাঁড়িয়ে আবার চা খেতে হবে একটু। এই বরানগর মেট্রো স্টেশন।
একটু চা খেতে হবে। দাদা একটা চা দেবেন, ছোট ছোটটা, ছোট ছোট একটা বিস্কুট। এখানে ভিড় দেখেছো, পর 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 সব গাড়ির লাইন লেগে গেছে। সন্ধ্যেবেলার থেকে সারা রাত চলবে চা খাওয়ার লাইন। চা এসে গেছে। চায়ের দোকান থেকে চা খেয়ে একটু শান্তি হচ্ছে, বেশ ঠান্ডা লাগছিল। চলো চাটা খাই, ওর চা খেয়ে বেরোচ্ছি। তোমার চায়ের দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে? 24 ঘন্টা মানে সারা রাত্রি খোলা? সারাদিন শুধু লোক খাওয়ার সেগুলো রাখে। আর কি কি ম্যাগি ট্যাগি সব পাওয়া যায়? ম্যাগি হয়, টোস্ট হয়। আচ্ছা, এদিকে তোমার চা হয় ভ্যারাইটিস রকমের, কফি হয় ভ্যারাইটিস রকমের। আচ্ছা আচ্ছা। তো এইখানে দাদার এখানে টাইম পাস, হ্যাঁ টাইম পাস কফি, আর এদিকে টাইম পাস টি, নর্মাল কফি, মালাই কফি, চকলেট কফি, স্পেশাল হট চকলেট, কোল্ড কফি, লস্যি আছে, ম্যাগি আছে। আমি সব বললাম না, অনেক রকম কিছু পাওয়া যায়। চা খাওয়া হলো, দোকানটার নাম টাইম পাস, বেশ ভালোই চাটা বানালো। এদের একটা 3 নম্বরের একটা আছে চায়ের দোকান, ভালো চাটা বানিয়েছে। ঠিক অপোজিটে পেটুক মহারাজ, ওর অপোজিটেই একদম। চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে। মধ্যম দোলতলা পৌঁছে গেলাম। জাম যদি না থাকে আর বেশিক্ষণ লাগবে না, পৌঁছে যাবো বাড়ি। যাই হোক, বাড়ির কাছে পৌঁছে গেলাম মোটামুটি। এখন এই ডাক বাংলো ঢুকবো। আর ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, আর নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর মোটো ব্লগিংটা কেমন লাগলো একটু জানিও কমেন্টস করে, ঠিক আছে? চলো টাটা, বাই, গুড নাইট। এটা কিসের দোকান? শীতকালে শরীর গরম করার ওষুধ। পাশে আবার চিকেন তন্দুর হচ্ছে। ওরে বাবা রে, একই জাম! এ তো গঙ্গাসাগরের মেলা লেগে গেছে এখানে দেখছি।